হবিগঞ্জ সরকারি মহিলা কলেজের ভবন নির্মাণ কাজে অনিয়মের অভিযোগে 15টি ট্রাক জব্দ করেছে স্থানীয়রা। মঙ্গলবার রাতে একাধিক ট্রাকের সারি দেখে এগিয়ে যায় স্থানীয়রা। এ সময় প্রতিটি ট্রাকে বালুর পরিবর্তে মাটি দেখতে পায় তারা। ট্রাক চালকরা জানান, খোয়াই নদী থেকে মাটি মিশ্রিত বালু নিয়ে আসছেন তারা। জানা যায়, প্রায় 8 কোটি টাকা ব্যয়ে হবিগঞ্জ সরকারি মহিলা কলেজের 6তলা একাডেমিক ভবন নির্মাণের কাজ পায় ব্রাহ্মণবাড়িয়ার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মোস্তফা কামাল। আগামী বছরের জুনে কাজটি শেষ হওয়ার কথা। সম্প্রতি দিনের পাশাপাশি রাতেও কাজ করছিল প্রতিষ্ঠানটি। এতে সন্দেহ হয় স্থানীয়দের। তবে এই ঘটনার জন্য মাটি সরবরাহকারীদের উপর দায় চাপিয়েছেন সাইট ইঞ্জিনিয়ার।